হ্যালো এভরিওয়ান, শান্তার রান্নাঘরে আমি শান্তা জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্ন্যাক্সের রেসিপি, যা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের জন্য তো এটা খুবই স্পেশাল হবে। স্ন্যাক্সটির নাম হচ্ছে চিকেন বাটারফ্লাই। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লেগে গেলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে আমি একটু মাঝারি সাইজের করে টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে টুকরো করে নেবেন। এগুলো টুকরো করে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চাট মশলা, দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এখন মশলাগুলোর সাথে চিকেনগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটি মাঝারি সাইজের আলু নিয়েছি, যার আমি আগে থেকে স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে এভাবে পিস করে নিচ্ছি, পাতলা পাতলা করে। আপনারা যতটা সম্ভব পাতলা করে পিস করে নেবেন। এভাবে পিস করেছি, ঠিক সেভাবে পিস করার চেষ্টা করবেন। আর এখন একটি বাটিতে আমি একটি ডিম ফাটিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন ডিমদের সাথে মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিলাম। এখন একটি আলুর পিস নিয়েছি আমি, এটাকে ডিমের চুবিয়ে নিয়ে এখন একটি চিকেন দিয়ে দিলাম মাঝখান থেকে। এটাকে একটু সাইড দিয়ে চেপে দিয়ে তারপরে এদিক দিয়ে আমি একটা টুথপিকের সাহায্যে আটকে দেব। এটা বলে বোঝানো যাবে না, আপনাদের দেখে বুঝে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে কিন্তু বাটারফ্লাই শেপ দেওয়া হচ্ছে। এটা এভাবে ভালো করে ডিমে চুবিয়ে তারপর আরেকটা চিকেনের পিস নিয়ে আমি এভাবে মাঝখানে দিয়ে তারপর দুই সাইড থেকে আলুগুলোকে একটু চেপে নিয়ে তারপরে একটি টুথপিকের সাহায্যে এটাকে গেঁথে দেব। হয়ে গেল বাটারফ্লাই। এভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। আমি সবগুলো বাটারফ্লাই বানিয়ে নিয়েছি। এখন এগুলো শুধু ভাজার পালা। তাহলে চলুন ভাজতে চলে যাই। আমি গ্যাস অন করে একটি প্যানে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে এসেছে। এখন এখানে আমি একটা একটা করে বাটারফ্লাইগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো এক পাশ ভেজে নিয়ে আমি এগুলোকে একটু উল্টে দিচ্ছি নেড়ে চেড়ে। তো এভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে আছে। এভাবে অল্প আঁচে ভেজে নিলে কিন্তু এগুলো খেতে খুবই ক্রিস্পি হবে। আমার এক বেশ ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি বাকিগুলোকেও ঠিক এভাবেই ভেজে নেব। সবগুলো বাটারফ্লাই আমি ভেজে নিয়েছি। আর আমার পার্থবাবু এগুলোকে নিয়ে বসেও পড়েছে খাওয়ার জন্য। সে খাচ্ছে আর বলছে, মাম্মা খুব টেস্টি হয়েছে, অনেক ইয়ামি হয়েছে, তুমি আমাকে আরও বানিয়ে দেবে। এরকম আপনাদের বাচ্চারাও বলবে। তার জন্য কি করতে হবে, রেসিপিটি ফলো করে বানিয়ে নিয়ে আপনার বাচ্চাদের সামনে সেই প্লেটটা ধরে রাখতে হবে। আর তারা দেখে খেয়ে আপনি তাদের কাছে সুপার হিট মম হয়ে যাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।